ঝড় বৃষ্টি হলে আগে থেকে পূর্বাভাস জানিয়ে দেয় আবহাওয়া বার্তা অফিস থেকে, কিন্তু ভূমিকম্প হলে আগে থেকে পূর্বাভাস জানা যায় না। যদি আপনাদের একটি স্মার্টফোন থাকে তাহলে স্মার্টফোনের মাধ্যমে ভূমিকম্পের সতর্কবার্তা জেনে নিতে পারবেন। প্রথমে আপনাদের ফোন থেকে সেটিংস অপশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখতে পাবেন সার্চ অপশন, এই অপশনে ক্লিক করবেন। তারপর টাইপ করবেন লোকেশন টাইপ করার পর আপনাদের ফোনের লোকেশন অপশনটি চলে আসবে। তারপর লোকেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসবেন। তারপর দেখতে পাবেন আর্থকুয়েক অ্যালার্ট, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আর্থকুয়েক অ্যালার্ট এই সার্ভিসটি বন্ধ আছে, এই সার্ভিসটি অন করে দিবেন। অন করার পর আপনাদের আশেপাশে অথবা 10 কিলোর মধ্যে যদি ভূমিকম্প হয় তাহলে গুগলের মাধ্যমে আপনাদেরকে অ্যালার্ট করে দিবে। যে ফোনে আপনারা আর্থকুয়েক অ্যালার্টটি সার্ভিসটি অন করবেন সে ফোনে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। ইন্টারনেট ছাড়া কিন্তু আর্থকুয়েক অ্যালার্ট পাবেন না। অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এবং যদি আপনাদের আশেপাশে 10 কিলোর মধ্যে যদি ভূমিকম্প হয় তাহলে কিভাবে জানতে পারবেন আশেপাশে 10 কিলোর মধ্যে ভূমিকম্প হচ্ছে? আপনারা দেখতে পাবেন নিচে ডেমো, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পেলেন যদি আপনাদের আশেপাশে 10 কিলোর মধ্যে ভূমিকম্প হয় তাহলে আপনাদের ফোন থেকে এইরকম অ্যালার্ম বেজে উঠবে। তখন আপনারা বুঝতে পারবেন আশেপাশে 10 কিলোর মধ্যে ভূমিকম্প হচ্ছে। তখন আপনারা নিজেদের বাঁচানোর জন্য আপনারা নিরাপদ স্থানে যেতে পারবেন। এতে করে আপনাদের জীবন ভূমিকম্প থেকে রক্ষা পাবে।